এই ভিডিওতে আমরা বানাবো একটি মিনি ম্যাপ। আর বেশি কথা না বলে ভিডিও শুরু করা যাক। ওকে সোয়ারিন অ্যান্ড আমাদের সামনে যে গেমটা পড়ে আছে এতে আমরা আমাদের মিনি ম্যাপটা অ্যাড করবো অথবা বানাবো, যেটাই হোক। মিনি ম্যাপের জন্য যেটা করা লাগবে সেটা হচ্ছে ফার্স্ট আমাদের একটা সেকেন্ডারি ক্যামেরা লাগবে, ঠিক আছে? সো এখানে আমরা ক্যামেরা নিয়ে নিছি অ্যান্ড এটার নাম চেঞ্জ করে আমরা মিনি ম্যাপ দিয়ে দিই। অ্যান্ড সিম্পলি এটার যে ক্যামেরা এটা আছে কম্পোনেন্ট আছে ওটা ওপেন করো। এখান থেকে তোমার হচ্ছে প্রজেকশনে যাও, এখান থেকে যে টাইপ আছে 2D করো। 2D করার পর না তোমাদের হচ্ছে আরেকটি করতে হবে, তোমার হচ্ছে এটা যে পজিশনটা আছে এটা একদম টপে নিয়ে যেতে হবে। বাট তার আগে আমাদের যে এক্স রোটেশন যেটা আছে ওটার 90 ডিগ্রি করে দিতে হবে, ঠিক আছে? 90 করার পর এখন এটা যে ওয়াই যে পজিশনটা আছে ওইটা মুভ আপ করো অ্যান্ড এটা আমরা ওয়েট 200 রাখতে পারি, ওর মেবি 100 রাখতে পারি। অ্যান্ড আমাদের গেম ভিউ যেটা আছে আমরা যদি গেমের ভিতরে ঢুকি তাহলে এমনটা দেখা যাবো, যেটা আমাদের করার কথা না, ওইটা আমি পরে দেখাচ্ছি কেন অফ করতে হয়। তো এখন তোমরা কী করবে, আবার ক্যামেরাতে যাওয়ার পর নিচে আবার হচ্ছে তোমার ক্যামেরা কম্পোনেন্টে ঢোকার পর তুমি দেখবে এখানে তোমার হচ্ছে আছে, তোমার হচ্ছে রেক্ট আছে। রেক্টের ভিতরে ঢোকার পর তুমি দেখবে ড্র টু স্ক্রিন নামে একটা তোমার অপশন আছে, যেটা টিক মার্ক দেওয়া আছে, টগল অন করা আছে, ওইটা জাস্ট সিম্পলি অফ করে দাও। না এখন কী করবা, সিম্পলি এখানে একটা ইউআই ইমেজ নিয়ে নিবা। জাস্ট এখানে একটা ইউআই ইমেজ আমি নিয়ে নিছি, ওইটা আমার এখানে কন্ট্রোল একটা আছে, ঠিক আছে? কন্ট্রোল ইউ আছে। সো আমি এখান থেকে ইউআই উইজেট থেকে ইমেজটা সিলেক্ট করে নেবো এখান থেকে। দেন আমি এখান থেকে আমাদের যে ইমেজটা আছে ওইটা আমি মুভ করবো আমার রাইট কর্নারে, আই গেস আমি এখান থেকে নিয়ে ঠিক আছে? এটা হচ্ছে তোমার ড্র্যাগ করে রাইট কর্নার নিয়ে যাবো। তারপর আমরা এটা নামটা চেঞ্জ করে দিই মিনি ম্যাপ রেন্ডারার হিসেবে, কারণ এই ইমেজটার উপর আমাদের যে মিনি ম্যাপটা সেটা রেন্ডার করবো, ঠিক আছে? যা দেখতে পাচ্ছি বেসিক্যালি ড্র করবো, রেন্ডার না ড্র করবো। সো এখন তোমাদের কী করতে হবে সেটা হচ্ছে তোমাদের যে মিনি ম্যাপটা আছে ওইটাতে এখন আমাদের রেন্ডার টেক্সট অ্যাড করতে হবে। সো ফাইল যাওয়ার পর চলো আমরা হচ্ছে ঢুকি, তোমার বাইরেও আমরা করতে পারি, ক্রিয়েট করতে পারি। আমি একটা কাম করি, আমি একটা ফোল্ডারে ঢুকতে আসি টেক্সটের নামে। দেন এইখানে আমি একটা নিউ ফাইল ক্রিয়েট করবো, নিউ ফাইল। এখান থেকে নিউ সিলেক্ট করে আর এখানে দেখো রেন্ডার টেক্সটের নামে একটা অপশন আছে, এটা সিলেক্ট করে নাও। সিলেক্ট করার পর তোমাদের সামনে একটা রেন্ডার টেক্সটের নামটা তোমরা চলে যাইছে তাই দিতে পারো। আমি এখানে দিলাম হচ্ছে মিনি ম্যাপ, এটা দিয়ে ক্রিয়েট করে নিলাম। এখন রেন্ডার টেক্সটার ক্রিয়েট হয়ে গেছে .rte রেন্ডার টেক্সটার যেটা। এখন তোমাদের কী করতে হবে সেটা হচ্ছে তোমাদের ফার্স্ট ক্যামেরাতে যেতে হবে। দেন আবার তোমাদের ক্যামেরা কম্পোনেন্ট ওপেন করতে হবে। এখান থেকে রেন্ডার টেক্সটের নামে একটা অপশন আছে, যেটা নাল আছে। তো ওইখানে সিলেক্ট ওইটা ট্যাপ করার পরে তোমার যে এখানে তুমি যে রেন্ডার টেক্সটটা ক্রিয়েট করলা মিনি ম্যাপ ওইটা সিলেক্ট করে নাও। এখন তোমাদের যে ইউআই ইমেজটা আছে সেই ইমেজে আবার সেম রেন্ডার টেক্সটার এখানে লাগাই দিই, ঠিক আছে? প্রজেক্ট থেকে মিনি ম্যাপ রেন্ডার টেক্সটার এখানে লাগাই দেয়, তাহলে দেখতে পাচ্ছ ইউআই কিন্তু আমাদের ইমেজটাতে কিন্তু এখন তোমার হচ্ছে যে মিনি ম্যাপ যা দেখতে পাচ্ছে, যে 2D যে ক্যামেরাটা আছে না মিনি ম্যাপের, ওইটা যা দেখতেছে ওইটা এখন এইখানে ড্র হইতেছে এই ইমেজের উপরে। আমরা যদি আমার গেমটা প্লে করি তাহলে দেখতেছে আমাদের মিনি ম্যাপটা ওয়ার্ক করতেছে, বাট এটা আমাদের প্লেকে ফলো করতেছে না। অ্যান্ড প্লাস এটা কাইন্ডটা তোমার চ্যাপ্টার হয়ে গেছে এক সাইড দিয়ে, কেননা তোমার হচ্ছে ল্যান্ডস্কেপভাবে করতেছে, রেন্ডার করতেছে। তো আমাদের এখানে না তোমাদের যে ওয়েটটা আছে না, কি ওয়েট, ওইটা এখন আমাদের ক্যামেরাটা একটু রিডিউস করতে একটু কমাই দিতে হইব। তো ফার্স্ট কী করবো, আমাদের যে মিনি ম্যাপটা আছে না ওইটার আদার্সে ঢুকবো, এখানে ফ্লিপ ওয়ে করে দেবা, কেননা আমাদের যে ক্যামেরাটা সেটা অ্যাকচুয়ালি মানে অন্যভাবে রেন্ডার করে, ঠিক আছে? ফ্লিপ ওয়ে করে দিবা, তাহলে ঠিকঠাক থাকবে। আর মিনি ম্যাপে যাওয়ার পরে তোমার হচ্ছে যে রেক্ট থেকে সাইডে রেক্টের উপর ক্লিক করবা, ক্লিক করার পর নিচে দেখবা এখানে হাইট অ্যান্ড ওয়েট আছে। সো এখান থেকে তুমি ওয়েট যেটা আছে ওইটাকে রিডিউস করে দিবা। আমি রিডিউস করে লাইক 0.5 0.4। অ্যান্ড বাই দ্য ওয়ে আমি একটা জিনিস তোমাদের বলার কথা ভুলে গেছি, আমার প্লেয়ার ক্যারেক্টার উপরে না আমি একটা ইমেজ দিয়ে রাখছি, ছোট্ট একটা ইমেজ দেখতেছো গ্রিন কালারের। এটা আমার প্লেয়ারের হচ্ছে ডাইরেকশন কোন দিকে তাকায় সেটা তোমার ইন্ডিকেট করতেছে। এখন এটা আমি দিয়ে রাখছি, তোমরা চাইলে কোনো একটা ইমেজটা ডাউনলোড করে অনলাইন থেকে তোমার ক্যারেক্টার ঠিক একদম উপর দিয়ে দিতে পারো, আমার মতো যেমন আমি দিয়ে রাখছি। ওকে, সো এখন যদি আমরা আমাদের গেমটা দেখি তাহলে দেখতেছি আমাদের যে মিনিম্যাপটা আছে ওটা 1.1 অথবা স্কোয়ারভাবে রেন্ডার করতেছে। আগে কিন্তু ল্যান্ডস্কেপভাবে করতেছিল, এখন স্কোয়ারভাবে ড্র করতেছে। তো মিনিম্যাপ তো বানানো শেষ, বাট স্টিল এখন একটা জিনিস মিসিং আছে, সেটা হচ্ছে প্লেয়ারের পজিশনটা ফলো করানো। কারণ মিনিমাম একটা জায়গায় স্টাক হয়ে আছে, এটা তোমাদের প্লেয়ারকে ফলো করতেছে না অন্যান্য গেমের মতো। অ্যান্ড কিছু গেম লাইক ভ্যালোরেন্ট অ্যান্ড ফ্রি ফায়ার কিন্তু একটা তোমার অপশন দিয়ে থাকে, যেটার মাধ্যমে তোমাদের ক্যামেরা শুধু প্লেয়ার পজিশন না রোটেশনও ফলো করবে, যেটাও আমরা এই ভিডিওতে বানাবো। সো ফার্স্ট আমরা এখানে কী করবো, আমাদের যে প্লেয়ারের যে রেফারেন্সটা আছে এটা এখানে দিয়ে দিই মুস্ত। এখানে পাবলিক অটো কারেক্ট হয়ে গেছে, পাবলিক স্পেশাল অবজেক্ট অটো কারেক্ট হয়ে গেছে। অটো কারেক্টটা এত আপগ্রেড করতে হলো ভালো এই নয়। সো রিপিটেশন ফার্স্ট লেখো মাই অবজেক্ট ডট সেট পজিশন, মাই অবজেক্ট ডট সেট পজিশন। অ্যান্ড পজিশনের ভিতরে আমরা আমাদের প্লেয়ার জাস্ট এক্স অ্যান্ড জিরো ভ্যালুটা নেবো, কারণ ওয়াই তো আমরা 200 ফুটে রাখছি উপরে। সো ওয়াইটা আমরা এডিট করবো না। সো প্লেয়ার ডট পজিশন ডট এক্স অ্যান্ড এক্স কমা আমাদের যে ওয়াইটা আছে সেটা আমরা ওইখানে রাখবো যেখানে থাকার কথা। সো মাই অবজেক্ট ডট পজিশন ডট ওয়াই, এটা কিন্তু মাই অবজেক্ট, ঠিক আছে? প্লেয়ারের এক্স নিতেছি এবং নিজের যে পজিশনটা আছে ওয়াই 200 ফুট, ওইটা আমরা 200 রাখছি, ঠিক আছে? সো প্লেয়ার ডট পজিশন ডট জিড, এটা দিয়ে এটা সাইন করো।
অ্যান্ড এটা দিলে গেছে আমাদের হচ্ছে ক্যামেরাটার এখন আমাদের হচ্ছে প্লেয়ারটার ফলো করতে পারবে। বাট একটা জিনিস মনে রাখবে, মাই অবজেক্টের পজিশন ওয়াইয়ের মাধ্যমে কিন্তু আমরা যে অবজেক্টটা আছে যেটাতে আমরা স্ক্রিপ্টে অ্যাড করতেছি ওইটারই আমরা করতেছি, রেফার করতেছি, ঠিক আছে, বুঝছো? আমাদের যে ক্যামেরাটা আছে মিনিম্যাপ, যে ক্যামেরা 2D যেটা রাখছি আমরা, ওটার মিনিম্যাপের যে স্ক্রিপ্ট আছে যেটা আমি কেবল ক্রিয়েট করলাম মিনিম্যাপ নামে এই স্ক্রিপ্টটা আমি এখানে লাগাই দিব, ঠিক আছে। বাট এখানে একটি ইরো আছে, কেন আমরা প্লেয়ারের কিন্তু রেফারেন্সটা এখানে দিই না, সে প্লেয়ারের দুইটা গেম অবজেক্ট যেটা আছে এটা নিয়ে এখানে দিয়ে দাও। সো এখন আমি যদি গেমটা প্লে করে দেখি তাহলে দেখতেছে মিনিম্যাপ কিন্তু অলরেডি আমার প্লেয়ারের পজিশনে আছে, ঠিক আছে। আর আমি যদি মুভ করি তাহলে দেখতেছে মিনিম্যাপও আমার প্লেয়ারের সাথেই মুভ করতেছে না। অনেকে যেটা আমি বললাম রোটেশনও করে প্রিফার করে, যে রোটেশন দরকার তাদের হয়তো ভালো লাগে অন্য কোন কারণে। সো এখন আমরা রোটেশনটা অ্যাড করুন, ঠিক আছে। ওকে, স্ক্রিপ্টিং আছে ফার্স্ট আমাদের যেটা করতে হবে সেটা মাই অবজেক্ট ডট সেট রোটেশন, যেমন পজিশনটা সেট করছি না, এখন রোটেশনটা আমরা সেট করবো। সো মাই অবজেক্ট ডট সেট রোটেশন, এখানে আমরা আমাদের যে এক্সিকিউশনটা আছে ওটা আমরা 90 ডিগ্রিতে রাখবো। মনে আছে তোমাদের ভিডিওর ফার্স্টে মানে স্টার্টিং আমি কী বলছিলাম, ক্যামেরা 2D হয়তো হয়েছে, আমরা একটা 90 ডিগ্রি উল্টাই দিচ্ছি, ঠিক আছে। সো আমরা ফার্স্ট এক্সকে 90 ডিগ্রিতে রাখবো, অ্যান্ড ওয়াইকে আমরা আমাদের প্লেয়ার রোটেশন ওয়াইয়ের লগে মিলাই দেবো, ঠিক আছে। প্লেয়ার ডট রোটেশন ডট ওয়াই, অ্যান্ড কমাতে লাস্টে জেড আমরা 040 রাখবো। অ্যান্ড এটা করার সাথে সাথে আমাদের রোটেশন রেডি। এখন আমাদের যে প্লেয়ার যেদিক তাকাইবে আমাদের ক্যামেরা ওই দিকে করবে, তোমাদের রোটেট হইব, ঠিক আছে। চলো গেমটা প্লে করি। অ্যান্ড যেমনটা তোমরা দেখতে পাচ্ছ আমরা যেদিকে তাকাইতেছি ক্যামেরাটা আমাদের সাথে সাথে রুট হয়ে যাচ্ছে। অ্যান্ড ইয়াপ, দ্যাটস ইট ফর দ্য ভিডিও। থ্যাংকস ফর ওয়াচিং। লাইক আর সাবস্ক্রাইব করে দিও। বাই।